গুড আফটারনুন বন্ধুরা, আমি সমিতা তোমাদের সবাইকে ভালোবাসা জানিয়ে চলে এলাম আজকে আবার। আসবো না ভেবেছিলাম, তা আজকে যেহেতু ওরা খবর দিল আজকে রঙের কাজ করবে না, তা আমি ভাবলাম যে না তাহলে আসি, একটুখানি যা রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করি। আর প্রচণ্ড গরম, কয়েকদিনে গরমে তারপরে কাজের জন্য না শরীরটা আর দিচ্ছে না। তা আজকে তো বেশ মেঘ করেছে, মনে হচ্ছে নামবে, গুম গুম করছে আকাশ, জানি না কি হবে। আমি আজকে ওই খালি একটু দেশি মুরগি আর ভাত আর একটুখানি ওই উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, ব্যাস এই করব, কারণ শরীর একদম পারমিট করছে না। খালি মনে হচ্ছে ঘুমাই। কী করেছি জানো, চাউমিন খেয়ে মানে কালকে রাতের বেলা নিয়ে এসেছিলো, তা সেইখান থেকে সবারই ছিল, তো সেটা আমাদের ব্রেকফাস্টেও আজকে হয়ে গেছে। ভেবেছিলাম যে আগে ওনারা কাজে আসবে, আমরা খাওয়ার জল খাবারটা অন্তত চিন্তা করতে হবে না, আজকে ওই দুধের প্রিপারেশান বাদ দিয়ে একটুখানি এটা খাই। ও বাবা, খেয়ে দিয়ে না শরীর আমার এত ছেড়ে দিল, ভস ভস করে বেশ 1.5 ঘন্টা ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে ভেবেছি জানো বাবা হোটেলে আছি, এরকম একটা ভাব। দেখলাম না, আমাকেই তো সেই রান্নাবান্না করতে হবে, চলে এলাম রান্নাঘরে আর তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো আমি কিভাবে করছি, কেমন। তোমাদের তো বললামই আজকে আমি দেশি মুরগির লাল ঝোল করব। এখানে মাংসটা নুন আর হলুদ দিয়ে রেখেছি, এটাকে মেখে 10 মিনিট রেখে দেব। এখানে আদা পেঁয়াজ রসুন রেখেছি, বহু কষ্ট করে এই মিক্সির বাটিটা খুঁজে পেয়েছি। এখানে জলে আলু আর টমেটোটা ভিজিয়ে রেখেছি, এটা ধোয়া আছে। আর এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি কথা বলতে বলতে তোমাদের সাথে। আর আলুটা ভেজে নিই তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি করে এগুলো ভেজে তুলে রেখে নিই। আমাদের আবার আলু ছাড়া কেউ মাংস খাবে না। এটা হোক। দেখো কি সুন্দর লেবুগুলো এনেছে আজকে, কালকে ডাল করবো বা পাতলা মাছের ঝোলে খাবো। নুন দিলাম, নুন আর হলুদ দিয়ে ভালো করে এটা ভেজে নিই। এই যে আলুটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে, তখন আমি এটার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তাহলে কালারটা আরও বেশ ভালো লাল হবে। এবার আরেকটু হোক। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। এর মধ্যেই আমি আরেকটু তেল দিচ্ছি। তেলের মধ্যে 2টো শুকনো লঙ্কা আর এই গোটা গরম মশলা, লবঙ্গ দারচিনি আর এলাচ এই দিয়ে দিলাম। আর কালারের জন্য বলেছি না দেশি মুরগির লাল ঝোল, তাই কালারটা আসার জন্য একটু চিনি দিলাম। আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এবার যেটা করব, এই যে আদা পেঁয়াজ রসুনের যে পেস্টটা, সেটা অল্প একটুখানি আগে দিয়ে নিচ্ছি। পরে আবার দেব। এটার মধ্যে অল্প একটু হলুদ, আর এই যে একটুখানি টমেটো কেচাপ, এগুলো সব তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখছো রংটা? এবার এই যে চিকেনটা যেটা মেখে রেখে দিয়েছি,
যা গন্ধ বেরিয়েছে না, এবার এটা একটু ভাজা ভাজা করে নিই। এবার এই টমেটোটা একদম কুচো কুচো করে দিয়ে দিলাম, আর দিলাম যে যেরকম ঝাল খায়, এটা যেহেতু লাল ঝোল কালারও হবে, একটু ঝাল ঝালও হবে। ব্যাস এই দিয়ে একদম সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু দেবো না এটার মধ্যে। এটা বেশ অনেকক্ষণই তো করেছি। এবার বাকি যে এই মশলাটা এটা দিয়ে দিলাম। আদা পেঁয়াজ রসুন, টমেটোগুলো পুরো মিশে যাবে এটা কষাতে কষাতে। এদিকে এটা কষাচ্ছি আর এদিকে গরম জল বসিয়েছি। এই দেশি মুরগি না একটুখানি শক্ত হয় বলে প্রেশার কুকারে দেব। প্রেশার কুকার ধুয়ে রেডি করে রেখে দিলাম, না হলে না ছিবড়ে ছিবড়ে, একটু হাড় হাড় বেশি থাকে তো, টেস্ট ভীষণ হয় দেশি মুরগি। এর আবার আরেক নাম ইংলিশই বলে কান্ট্রি চিকেন। দেখছো কালারটা আস্তে আস্তে আসছে। এবার এটা চাপা ঢাকা দিয়ে দিই, দাঁড়াও আসছি আবার। এবার এটাকে সরিয়ে দেখি, দেখো মশলাটা পুরো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে এই যে পাশ দিয়ে। এবার যেটা করব, খালি কালারটার জন্য আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হয় না, হ্যাঁ, যেহেতু লাল ঝোল, কালারটা আসার জন্য, টেস্টটাও ভালো লাগে, এটাকে মিশিয়ে দিচ্ছি। এটা দিয়েই খেতে ইচ্ছে করছে, গরম গরম ভাত। দেখেছো টমেটোগুলো পুরো গলে গেছে যে। এটা আমি প্রেশার কুকারে দিই। বড় প্রেশার কুকারটা না, এর মধ্যে আর নামাতে পারছি না, বুঝতেই পারছো কি অবস্থা বাড়ির। দেখি ছোটোটাতেই না হলে দুবারে দেবো, সব মশলা তো একবারে দেওয়া, তারপর নাহলে আবার মিক্স করে নেবো। কালারটা এসেছে কি না দেখো। এবার আমি প্রেশার কুকারে তুলি। এবার আমি আস্তে আস্তে এগুলো তুলে দিই। এমনি চিকেনগুলো না মানে কড়াইতেই ভালো সেদ্ধ হয়ে যায়, কিন্তু আগেই বললাম এটা একটু প্রেশার কুকারে দিলে নরম হয়। আমার মশলার মধ্যেও নুন দেওয়া ছিল, ম্যারিনেশনের সময়ও নুন দেওয়া ছিল। এবার স্বাদ মতন আর একটু নুন দিয়ে দিলাম, ব্যাস। এবার কি করবো, এই যে গরম জলটা করে রেখেছি, এটা দিয়ে নুনটা আগে পুরোটা একটু মিশে যাক। এটাই মশলা ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। নুনটা একটু মিশিয়ে নিলাম। এবার আলুগুলো দেব, যাক এঁটে গেছে। এবার বাকি জলটুকুন দিয়ে দিই। এবার একটু গরম মশলা দিলাম, দেখেছো তেলটা কিরকম ছাড়ছে। আহা হা হা, কি কালার! রবিবার, একটু বৃষ্টি হলে আরো ভালো হতো, মেঘ করে বসে রয়েছে আর গুমোট গরম, নাহলে খাওয়াটা পুরো জমে যেত। ব্যাস এটা হোক, 3টে সিটি দেই। হয়ে গেছে। এবার আমি এটাকে
অফ করে দিচ্ছি। যে এবার আমি প্রেসার কুকারটা খুলি। ট্যাং ট্যাং। দেখো বন্ধুরা রংটা ঠিক এসেছে কি না। হয়ে গেল আমার রান্না দেশি মুরগির লাল ঝোল। এবার গরম গরম ভাত নিয়ে বসে পড়ি। হ্যাঁ, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা।